तो हे फ्रेंड्स वेलकम बैक टू माय न्यू अनदर ब्लॉग। आज के अत्यंत हैप्पी बिकॉज़ ऑफ आज के गूगल एडसेंस पिन हाथे पे ये जो को यूट्यूबर मैंने जो यूट्यूब करी वीडियो क्रिएट करी वीडियो जो अपलोड करी तो से वीडियोर माध्यम जो एक एड जेनारेट है से एडर माध्यम कि रेभिन्यू जेनारेट है कि टाका जेनारेट है तो से टाकाटा अकाउंटे किन्तु स्टे करा है माने अकाउंटे रखा है टाकाटा सेटा जखन आमरा उइथड्र करते जाब तार जोन्नो आमादेर अकाउंटटाके भेरिफाई करते हैं माने यूट्यूब जे आमादेर टाकाटा देय सेई टाकाटा जखन आमी आमादेर बैंक अकाउंटे नेब तो तार जोन्नो आमादेर अकाउंटटाके भेरिफाई करते हैं सेई अकाउंटटा भेरिफाई करार जोन्नो एई पिनटा सेखाने खूब गुरुत्वपूर्ण भूमिका और ये गूगल एडसेंस पिन से डिजिटाली आसे ना बिकज तुम्हार फोन अन्य कारो का थकते परे तुम्हार इमेल अन्य को जगह खोला थकते परे से क्षेत्र में अकाउंट हैकिंग पसिबिलिटीज से खूब हाई हो जाए तरह ये बाय पोस्टे पाठाना है फिजिकाली पाठाना है जानो फ्रेंड्स मैं एक छोटो यूट्यूबर मैं जे जो क्यों निजे यूट्यूब जर्नी के स्टार्ट कर तो तार क्षेत्रे ये गूगल एडसेंस पिन अकाउंट मोनेटाइजेशन ये अकाउंट मोनेटाइजेशन कतटा गुरुत्वपूर्ण भूमिका ग्रहण करे सेटा आमी जानी बिकज आमी जिनिसटा फेस करेछि कारण जारा ट्रावेल ब्लगार हय बा जारा फूड ब्लगार हय तो जखन तारा कोनो नतून चैनल स्टार्ट करे ना माने आमादेर बांगालीदेर 90% तुमी प्यारेंट्सदेर जिज्ञेस करो जे यूट्यूब कि तारा हयतो जानेओ ना जे यूट्यूब थेके किभाबे आर्न करा जाय बा तारा शुधु एकटाई जिनिस जाने जे यूट्यूबे कोनो जिनिस सार्च करले सेटा तुमी भिडियोर माध्यमे पेये जाबे बाट जारा कन्टेंट क्रिएटर हय जारा यूट्यूबार हय जारा फूड ब्लग बा ट्रावेल ब्लग करे तो तारा जखन कोनो चैनल स्टार्ट करे तो आमी जदि आमी निजे फेस करेछि बट आमी जखन आमार बाबा मायेर काछे गिये बोलतम जे मा 100 टाका दाओ बा 200 टाका दाओ आमार एकटु बाइरे जाबो घुरते जाबो बा कोनो खाबारेर भिडियो बानाबो तो सेई क्षेत्रे एकटु तारा हेजिनेस फील करे बा तारा एकटाई बोले एइसब करे कि हबे एइसब करे कि फ्यूचार बा कि हबे तो सेखान थेके एकटा फाइनान्सियाल जे सपोर्ट सेटा किन्तु पावा जाय ना तो जखनी चैनल मोनेटाइज हो जाए ना तो क्षेत्र में जो रेभिन्यूटा जेनारेट है से रेभिन्यूटा किन्तु कोथाओ गिये हेल्प करे आमादेर क्रिएटर देर नतून भिडियो आनार क्षेत्र कोनो जायगा जावा घुरते जावा खावा तो एसब क्षेत्र जो खरचटा है जो एक्सपेन्सेसटा है सेटा किन्तु बहन करते साहाज्य करे यूट्यूबर जो मोनेटाइजेशन सेटा किन्तु अनेक और यूट्यूब जानो आज के यूट्यूबर जो चैनल यूट्यूबर चैनल मोनेटाइज करते गेले 1000 सबसक्राइबर और 4000 घंटा वाच टाइम करते हैं उइथिन वन ईयर माने एक बछर मध्य तुम्हार 4000 घंटा तुम्हार भिडियोटी पब्लिकली भावे क्यों देखते हैं माने जखन कोनो क्यों भिडियो 2 मिनट देखे 3 मिनट देखे सेटा किन्तु वाच टाइम काउंट हो जाए यह किन्तु 4000 घंटा पूरण करते हैं और 1000 सबसक्राइबर करते हैं तब किन्तु तुम्हें मोनेटाइजर जोनो अप्लाई करते पारबे माने आमी अप्लाई कर लाम जे आमार चैनल के मोनेटाइज कर देवा हो तारपर कि करे यूट्यूब रिव्यू करे तुम्हार चैनल के जे तुम्हें कारोर कन्टेंट बा अन्य कारोर भिडियो चुरी करे तुम्हार चैनल अपलोड करेछो किना बा तुम्हें कोनो खराब कोनो किछु अपलोड करेछो किना बा एमन कोनो किछु अपलोड करेछो किना जेटा सोसाइटिर क्षेत्रे ठीक नय तो एइसब अनेक किछु आछे टर्म्स एंड गाइडलाइन्स तो সেগুলো ভেরিফাই হয়ে যাওয়ার পর ইউটিউব তোমার চ্যানেলকে মনিটাইজ করে মানে ইউটিউব তোমাকে পারমিশন দেয় যে এবার থেকে তোমার চ্যানেলে অ্যাড আসবে আর সেই অ্যাডের ক্ষেত্রে বা সেই অ্যাড দিয়ে তুমি টাকা ইনকাম করতে পারো তো এক কথায় বলতে পারো গুগল অ্যাডসেন্স হচ্ছে একটা ওয়ালেট ঠিক আছে মানে ইউটিউব তোমার পেমেন্টটা ওই ওয়ালেটের মধ্যে রেখে দেয় এবার তুমি যখন ওই ওয়ালেট থেকে পেমেন্টটাকে উইথড্র করবে বা নিজের অ্যাকাউন্টে নেবে তখন এর জন্য যে ভেরিফিকেশন সেটা ওয়ান টাইম সেই ভেরিফিকেশন তার জন্য এই গুগল অ্যাডসেন্স পিনটা কিন্তু দরকার হয় আর যেটা আজ আমার এসেছে তো যাই হোক কোথাও যেন একটা যে কষ্ট সেটা কিন্তু সার্থক হয়েছে মানে এক কথায় বলতে পারো এটা আমার কাছে কোনো অংশে কোনো জয়নিং লেটার থেকে কম নয় বিকজ যারা চাকরির পরীক্ষা দেয় বা চাকরির ইন্টারভিউ দেয় তো তাদের কাছে যখন জয়নিং লেটার তাদের হাতে আসে তাদের কোথাও একটা হ্যাপিনেস ফিল হয় বিকজ অফ তাদের যে অ্যাফোর্ট মান তারা এতদিন যে এফোর্টটা দিয়ে এসেছিল বা তাদের যে একটা ডিজায়ার ছিল বা একটা উইশেস ছিল বা এক্সপেকটেশন ছিল সেটা কিন্তু আজ কোথাও যেন একটা পূর্ণ হয়েছে তার যে হ্যাপিনেস সেটা কিন্তু আজ ফিল হয় আর এটা প্রতিটা ইউটিউবারের ক্ষেত্রে মানে যারা যারা যাদের এই প্রথম অ্যাডসেন্স পিনটা হাতে আসে তাদের যে হ্যাপিনেসটা সেটা কোথাও তারা এক্সপ্রেস করে বা তাদের একটা হ্যাপিনেস হয় তো যাই হোক খুবই হ্যাপি আর এটা শুধুমাত্র হয়েছে তোমাদের জন্য
তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টের জন্য। আর দেখো, কোনো না কোনো জায়গায় ভিডিওতে হয়তো এক দুবার ভুল হয়ে যায়, কোনো কোনো কন্টেন্টে ভুল কমেন্ট বা ভুল হয়তো কোনো কিছু বলে ফেলা, ঠিক আছে? কারণ দেখো, আমিও এখন নিউ, তো আমরা এখন শিখছি, তো মানুষ মাত্রকেই ভুল হয়। তো যদি কোনো জায়গায় সেরকম কোনো জায়গায় ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে, তো বা কোনো জায়গায় কোনো যদি মিসগাইডিং হয়ে থাকে, তো সেক্ষেত্রে তোমরা কমেন্ট করে জানাতে পারো যে এই জায়গায় ভুল হয়েছে বা এই জায়গায় ইম্প্রুভ করা যেতে পারতো, বা এটাকে মানে অ্যাকচুয়ালি বলতে পারো, তোমরা আমাকে সাপোর্ট করতে পারো। তো ফ্রেন্ডস, দেখো, এই হচ্ছে গুগল অ্যাডসেন্সের সেই পিন। তো চল এখন পিনটাকে আনবক্সিং করব, দেখব ভেতরে কি রয়েছে। আর এই যে দেখো, রিমুভ সাইড এজেস ফার্স্ট, মানে এভাবে এটাকে ক্রপ করে নিতে হবে। তো চলো ক্রপ করা যাক। তো ফ্রেন্ডস, ফাইনালি সাইডের যে এজগুলো ছিল সেটা রিমুভ করে দিয়েছি। আর এই যে দেখো, এই হচ্ছে গুগল অ্যাডসেন্স। তো চলো এটাকে ওপেন করা যাক। এই যে দেখো, সুন্দর কভার করা আছে। আর এই হচ্ছে গুগল অ্যাডসেন্স পিন। এই যে দেখো, এখানে লেখা আছে গুগল অ্যাডসেন্স, ইওর গুগল অ্যাডসেন্স পার্সোনাল আইডেন্টিফিকেশান নাম্বার, অর্থাৎ পিন হলো এই যে ইওর পিন, এটা পিন। এই পিনটা দেওয়ার পরেই আমার যে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট সেটা ভ্যারিফাই হয়ে যাবে, এবং আমার যে ইউটিউব থেকে যে রেভিনিউ জেনারেট হয় বা যে টাকাটা আসে সেটা আমার ডাইরেক্ট আমি আমার অ্যাকাউন্টে নিতে পারবো। চলো, আর পর্যন্ত এতটাই। আশা করি ব্লগটি তোমাদের ভালো লাগলো। আর এতদিন মায়াপুর সিরিজের পুরো ব্লগ আমি নিয়ে এসেছি, মায়াপুরে কোথায় কোথায় তোমরা ঘুরবে, কিভাবে 100 টাকার মধ্যে মায়াপুরে থাকতে পারবে, মায়াপুরের যে ভোগ প্রসাদ সেটা কিভাবে গ্রহণ করবে, তাছাড়াও মায়াপুরের কর্ণ মন্দির ছাড়াও যে বাইরে আরো 9-10টা মন্দির রয়েছে, 9টা থেকে 10টা মন্দির রয়েছে, সেগুলো তোমরা কি কি রয়েছে, কিভাবে ঘুরবে, আর যদি টোটোতে করে ঘুরো সেক্ষেত্রে তোমাদের কত ভাড়া পড়ছে, সম্পূর্ণ সিরিজ আছে, মানে পার্ট 1, পার্ট 2, পার্ট 3, এভাবে তোমরা দেখতে পারো, তোমাদের যেটা দরকার যেটা প্রয়োজন সেটা দেখতে পারো। আর কিছুদিন পরে আসছে বিশাখাপত্তনম বা ভাইজ্যাগ সিরিজের ভিডিও, আরকে বিচ, সাবমেরিন, তারপর জেট এয়ার মিউজিয়াম, যে এয়ার মিউজিয়াম আছে ভাইজ্যাগের সেটা আছে। তো এরপর ভাইজ্যাগ সিরিজের পুরো ভিডিও আসছে, তো দেখতে থাকো। আর যারা এখন আমার চ্যানেলে প্রথমবার আছো, তো তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, এই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর যারা যারা এই ভিডিওটা দেখছো, প্লিজ লাইক, যদি ভালো লাগে, প্লিজ লাইক করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।